নিব, তারপরে মজা করে খাবো বেগুন ভাজা সাথে, আবার ইলিশের ল্যাঞ্জাটাও ভাজা হবে। আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে পারবেন আর সামনে কি কি মজা হয়। ও এক জায়গায় কি ও মামা কই তোমরা বুঝলাম না। ভাই করে দেখি আছে কি পদ্মার ইলিশ ডিরেক্ট মামা, যে কটা মাছ আজকে সব তাজা মাছ। এই যে মেঘনা মাছ এই যে আছে বললাম সারা এর ধরে লম্বা। এইগুলো হচ্ছে পদ্মার আর এইগুলো হচ্ছে মেঘনার। অনেকগুলো ইলিশ আছে আজকে আমাদের কাছে। মাছ খাই গেবে মানে মাছ ছোট ভিতর ঘর বড় না মাছ ওটা কেডা ওরম না 950 1250 700 টাকা দেব 700 কত রাখতে পারবেন একদম বড় বড় না ছোট করাও মাছ খাই তো আমার এই যে ইলিশটা 950 টাকা যাচ্ছে 1200 টাকা কেজি। এটা হইব না 700 টাকা? না ভাই 700 টাকা কি চলে যাচ্ছে আমরা অন্য একটা দোকানে। আরেকশো দিব 800 800 50 টাকা দেবে 800 টাকা দিব 800 আসো আসো দিছে মামা খুশি ভাই। এটা এখন কেটে কুটে ভাজবে, কাটতেছি মাছটা এখন। ভাই প্রমোট করে দেন আমার দোকানটা। এটা কোন জায়গার ইলিশ মামা? এটা এই জায়গার ইলিশ পদ্মার। হ্যাঁ পদ্মার এটা। এটা কি ডিম হবে? হ্যাঁ ডিম হইব। তুমি 2 পিস খাও এরপরে ওয়েস্ট হবে। আমি যেটা করেছি ওনাদের দোকানের নাম হচ্ছে হোটেল তাজমহল। দেখি বাকিটা খাওয়ার পর আপনাদেরকে জানাবো। দোকানের পরিবেশ মোটামুটি ভালো লাগছে, তারপর খাওয়ার পর বলতে পারবো। যে এখন কাটতেছে মাছটা। কি মাছ নেই ডিম নাই আছে, ডিম না সুন্দর ডিম তো পছন্দ করে সবাই, ডিম পছন্দ করে। ও ডিম দেয় বাবা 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 বাবা। ডিম দেখে সবাই অনেক খুশি হয়ে গেছে। ডিমটা কি আনাজ খাইবা? হাফ হাফ দাদা। না আমি তো খাবো, সবাই হাফ হাফ। বুঝলাম না। ডিম আমার ফেভারিট। ডিম আমার একটু দিও তাইলে। মাছটা একটু কাঁচা কালার লাগে, সোনালী কালার। এটা অরিজিনাল পর্দার ইলিশের লেগে এমন লাগছে সোনালী কালার। এটার মাঝখানটা ফাড়া দিয়া দিও দুইটা। আর এই যে লেজ ভর্তা হবে, লেজটা দিয়ে ভর্তা হবে। ভালোভাবে ক্লিন করে নিচ্ছে। হানি ভাঙ্গা সরিষা। কোন সরিষাটা খাবো আমরা? আমরা কালোটা। এটা তো মনে হচ্ছে বোতলটা কালো। বোতলটা কালো, তাহলে এটা খালাম। ওকে।
এটা হচ্ছে বেগুন ভাজা হবে। এটা এটা হচ্ছে শুকনো মরিচ, সরিষার তেলটা দিচ্ছে মামা এখন। অরিজিনাল গানি ভাঙ্গার সরিষার তেল, গ্রামটা শুনেই অন্যরকম লাগতেছে, মনে হচ্ছে অরিজিনাল সরিষা ভাজা দিচ্ছে এখন সরিষাতে। শুকনো মরিচ দেন মামা। এখন তেলটা গরম হচ্ছে আস্তে আস্তে। এই যে চুলার আগুনটা দেখেন আপনারা, বাহ অনেক সুন্দর গ্রাম আসতেছে। মিষ্টি না, জাহাজ আছে একটা দাদা। বাহ একদম গানি ভাঙ্গা সরিষার তেল। দুধটা ছেড়ে দিচ্ছে। এই যে আপনারা একটু জুম করে দেখাচ্ছি। ভিতরে আরো অনেক কিছু আছে দেখা যাচ্ছে। যে এটা হচ্ছে মুগ ডাল, এটা হচ্ছে মুরগি, বড় মাছ, নদীর চিংড়ি মাছ আছে, সরিষা ইলিশ। এগুলো কি দাদা? ভর্তা, কালি জিরা, বিভিন্ন আলু, প্রকারের শুটকি ভর্তা আছে এখানে। যে ভাইয়া হচ্ছে আমাদেরকে ভর্তাগুলো দিবে। এই যে ওখানে ওরা ওয়েট করতেছে খাবারের জন্য। এটা হচ্ছে সাজিদ, ইরফান আর আনাস। এই যে ভর্তাগুলোর জন্য ইলিশের লেজটা দিচ্ছে। ভর্তা মেকিং হচ্ছে। আমাদের আনাস ভর্তা বানানোর জন্য এগুলাকে সব করে দিচ্ছে। হচ্ছে মেইন লোক চলে আসছে ভর্তা বানানোর জন্য। এখন ইলিশের লেজের ভর্তা খাবো। কাটাগুলো দেখে দিচ্ছে। বিভিন্ন রকমের মশলা দিয়ে ভর্তাতে। এই যে মরিচের গুঁড়া, অলমোস্ট হয়ে গেছে মাছগুলো। অনেকদিন পর ইলিশের গ্রাম শুনতেছি, ভালো লাগতেছে অনেক। সাথে আসছে বেগুন ভাজা। রাইস ভাজা দিচ্ছে এখন, সাথে শুকনো মরিচ। ভাত চলে এসেছে আমাদের। এই যে বিভিন্ন প্রকারের ভর্তা, এর মধ্যে মাছের ভর্তা আছে, সালাদ আছে, পেঁয়াজের ভর্তা। এই যে আমি এই যে ভাত নিচ্ছে ওরা। ভালো লাগতেছে। ইরফান প্লেট মুছতেছে। আনাস ভাত নিচ্ছে। আনাস আমাকে একটু ভাত দিয়ে দিও তাহলে। হ্যাঁ, এই যে আমাদের সাথে আরেকজন আসছিল, কিন্তু তার অনেক ঘুম পাইছে, এজন্য সে গাড়িতে ঘুমাচ্ছে। অবশ্যই। এই যে বিভিন্ন রকমের ভর্তা চলে আসছে। মামা এত বিকরা দিছো কে একটা? ও আচ্ছা বইনা দিছো না? 5 টাকা আছে।
লবণ কই লবণ লবণ মাওয়া লবণ আছে। যে আমাদের ইলিশগুলো চলে আসছে। উপরে আছে বেগুন ভর্তা, বেগুন ভাজি আছে, সাথে আছে পেঁয়াজ ভাজি, তার সাথে আছে বিভিন্ন তার সাথে প্রকার আছে মাছ। হচ্ছে শুকনা মরিচ ভাজা। টেক্সটটা কত কামরুল ভাই? দাদা কেমন লাগতেছে খাবারটা? এক ক্লাস। সাজিদ খাবারটা কেমন এখানের? এখানে খাবার তো ভাই বরাবরই আমার অনেক ভালো লাগে। এটা গান জানো দাদা? আমি একটা, তাহলে আমি কোনটা? আপনি দাদার কাছ থেকে একটা। এই যে আমার ডিম চলে আসছে। ওরা আমাকে ডিম দিতে চায় নাই ফার্স্টে, পরে জোর করে নিচ্ছে।